প্রিয় বন্ধুরা, এই তোতা পাখিটি পেটের ক্ষুধায় গাছের ডালে বসেছিল। ঠিক তখনই দেখতে পায় পাশের ডালে বড় মৌচাক। মধুর গন্ধে সে লোভ সামলাতে না পেরে কাছে গিয়ে মধু খেতে শুরু করলো। হঠাৎ মৌমাছিগুলো রেগে গিয়ে তোতার উপর আক্রমণ করলো। তোতার শরীর ফুলে উঠলো, দেখতে যেন ছোট একটি মৌচাক। ব্যথায় কাঁদতে কাঁদতে তোতা উড়ে গেল একটি মাঠে। মাঠের মাঝখানে কাজ করছিল এক দয়ালু কৃষক। তোতা পাখিটি তার সামনে এসে কাঁদতে লাগলো, বাঁচাও বাঁচাও। কৃষক সব বুঝে গিয়ে একটি বাটিতে ঠান্ডা দুধ এনে তোতার শরীরে ঢেলে দিল। দুধ পড়তেই জ্বালা কমে গেল। মৌমাছির দাগগুলো ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগলো। কিছুক্ষণ পর তোতা সুস্থ হয়ে গেল। খুশিতে সে কৃষকের কাঁধে উঠে বসলো। সেই দিন থেকেই কৃষক আর তোতার মধ্যে গড়ে উঠলো মিষ্টি বন্ধুত্ব। এই বুদ্ধিমান কৃষকটিকে এখনই লাইক আর সাবস্ক্রাইব করে দাও।